হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাট শাক ভাজার রেসিপি। আর এই পাট শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হেল্প করে। এছাড়াও বদহজম, শরীরের কোষ্ঠকাঠিন্য, এছাড়াও রক্ত পরিষ্কার করে। তাছাড়া শরীরের আরও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো চলুন দেখে নিই এই পাট শাক ভাজিটা আমি কীভাবে করেছি, আর একদম বাংলাদেশি স্টাইলে করেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। তো এই যে পাট শাকটা আমি এইভাবে করে একদম শাকের আগার যে মাথার যে অংশটা থাকে ওইটা কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে আমি এই যে কুচি কুচি করে শাকের মতো কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পর্যাপ্ত সয়াবিন তেল। এখন আমি দিয়ে নিলাম 2-3টা পেঁয়াজ কুচি, আর দেশি রসুন কুচি কুচি করে দিয়েছি, একটা আস্ত রসুন, আর 5-10টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচটাও অ্যাড করব। তো একদম গোটা শুকনো মরিচ এই যে 4-5টা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি যে সবুজ যে শাকগুলো ভাজি করবেন সেই ক্ষেত্রে কাঁচামরিচের সঙ্গে যদি শুকনো মরিচও দেন তাহলে কিন্তু শাক ভাজিটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো অনেকে শুকনো মরিচটা খেতে চান না, তো শুকনো মরিচটা এইভাবে করে আস্ত দিয়ে নেবেন। তো দেখবেন যে শাক ভাজির টেস্টটা ভীষণ মজা লাগে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। তো এই ফাঁকে আমি অল্প একটু গোটা জিরা দিয়ে নিলাম। তো জিরাটা অবশ্যই দিবেন। জিরাটা দিলে যখন শাক ভাজিটা যখন খাবেন তখন দাঁতের নিচে আস্ত জিরাটা বাঁধলে ভীষণ মজা লাগে, আর টেস্টটাও অনেক ভালো লাগে। তো এই যে এইভাবে করে নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব। তো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। তো এই যে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা ফার্স্ট টাইম একটু কম দিবেন, কারণ শাকটা দেখা যায় যে অনেক পরে চুলার পরে দেওয়ার পর তো একদম কম হয়ে যায়, তখন লবণটা কিন্তু তখন বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ফার্স্ট টাইম যখন লবণটা দিবেন তখন একটু কম দিয়ে নেবেন। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই শাকটা একটু হালকা যে প্রথম দিকে একটু আঠালো আঠালো হয়, পরে ঠিক হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার শাকটা দিয়ে একটু পানি বাইর হয়েছে, আর অনেকটা কম হয়ে গেছে। তো এই যে এভাবে করে 2-3 মিনিট নেড়ে নিয়েছি। তো এখন জাস্ট অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এই শাকটা কিন্তু কখনোই ঢাকনা দিয়ে ঢাকতে যাবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো অল্প একটু পানি দিলাম এই জন্যই যে পাতাটা জাস্ট একটু সিদ্ধ হয়েছে, তারপরও একটু ভালো মতো সিদ্ধ হয় যাতে, সেই জন্য অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এখন আমি এই যে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই শাকটা গরম ভাতের সঙ্গে তো ভীষণ মজা লাগে, এই শাকটা থাকলে মন চায় না যে আর অন্য তরকারি দিয়ে ভাতটা খাই। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে ভাজিটা করলে ভীষণ মজা লাগে খেতে, গরম ভাতের সাথে তো অতুলনীয় স্বাদ লাগে। তো অবশ্যই যদি বাসায় ট্রাই না করেন, এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, চলে যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে